আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। অবশ্যই টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন। এবং এর আগে আমি একটি শর্ট ভিডিও ছেড়ে বলছিলাম যে অতি তাড়াতাড়ি আগেকার যে সিলিং ফ্যান, সেই সিলিং ফ্যানের কানেকশনটি আমি দেখাবো। এবং বিভিন্ন দেখেন আমি অনেক ভিডিও ছেড়েছি, এখানে বিভিন্ন ডায়াগ্রাম আঁকায় আমি সব ভিডিওগুলো দেখাইছি। আপনাদের কানেকশনগুলো করতে পারেন সেগুলো আমি ডায়াগ্রামগুলো আঁকায় দেখাইছি এবং খুব সহজে দেখেন এটা টেবিল ফ্যানের কানেকশন। এটা যারা দেখেননি অবশ্যই দেখে আসবেন। বিভিন্ন কানেকশন আমি দেখাইছি, আমার এতে দেখবেন সব আছে। এটা খাঁচা ফ্যানের কানেকশন। আজকের আমি দেখাবো যে আগেকার যে সিলিং ফ্যানের কানেকশনটি দেখতে পাচ্ছেন। এর পাশে যে ফ্যানটা দিয়েছি, এই ফ্যান আগেকার যে সিলিং ফ্যান, আগে আপনার প্রায় 8-9 কেজি যে সিলিং ফ্যানটি আছে, ওজন প্রায় 8-9 কেজি হবে। সেই সিলিং ফ্যানের কানেকশনটি আমি আজকে দেখাবো। আমার পাশে দেখতে পাচ্ছেন যে ছবিটি, এই ফ্যানের ওজন প্রায় 8-9 কেজি হবে। এই ফ্যানের কানেকশনটি দেখাবো। এই যে পোর্টটি দেখতে পাচ্ছেন, এই পাশে করে দিয়ে ছবি দিয়ে দিয়েছি। এই করে ছবিটি দেখতে পাচ্ছেন। এখানে করে স্লট আছে আপনার 18টি, অর্থাৎ বাইরে 9টি এবং ভেতরে 9টি, মোট 18টি স্লট এবং 9টি করে কয়েল হবে। বাইরে 9টি এবং ভেতরে 9টি। এর কানেকশনটি একটু ভিন্ন, আগে যেসব আমরা কানেকশন করেছি সেসবে হচ্ছে একটু ভিন্ন হবে এবং এর সিস্টেম অন্যরকম। এবং এর কয়েল করতে হয় আগে টেবিল ফ্যানের ফর্মে কয়েল করে নিতে হয়। টেবিল ফ্যানের ফর্মে কয়েল করে নিয়ে এতে কয়েল আগে ঢুকে নিতে হয় এবং পিপার কেটে নিতে হয়। আগে আমাদের পিপার কাটতে হবে। আমাদের যেভাবে টেবিল ফ্যানের মোটরে পিপার কাটতে হয় বা মোটরে যেভাবে পিপার কাটতে হয়, সেভাবে আগে পিপার কেটে নিয়ে আমরা টেবিল ফ্যানের মেশিনে ফর্মা বানিয়ে নেবো। মাপে যে কতটুকু মাপ, সে মাপে আমি ফর্মাটা তৈরি করে নেব। নিয়ে এটা আপনার কয়েল করে নিতে হবে। কয়েল করার পরে একটি মোটরে বা টেবিল ফ্যানে যেভাবে কয়েল ঢুকোতে হয়, ঠিক সেম ওইভাবে কয়েলটি ঢুকোতে হবে। তারপরে কানেকশনটি করতে হবে। সেই কানেকশনটি আমি এখন দেখাবো। এবং দেখেন এখানে মোটরটি বান্ধা হয়ে গেছে। দেখেন এটা মোটর বান্ধা হয়ে গেছে। মোটরের যেসব কানেকশন A to Z ছাড়া আছে, মোটরের ভিডিও ছাড়া দেখিনি অবশ্যই দেখে আসবেন। আমি এখন কয়েল আঁকা আসছি। দেখেন এটি ধরেন একটি কয়েল, মোট 9টি কয়েল আঁকা আছি আমি। রানিং সেটের কানেকশনটি দেখাই দিচ্ছি এবং স্টার্টিংয়ের একই, ঠিক আছে। 9টি কয়েল হবে, 4টি, 5টি, 6টি, 7টি, 8টি, 9টি। দেখেন 9টা কয়েল আঁকা নিলাম, ঠিক আছে। 9টি কয়েল আমি আঁকা নিলাম। এর কানেকশনটি একদম সহজ, একদম সহজ, ঠিক আছে বন্ধুরা। টেবিল ফ্যানে যেভাবে কানেকশন করতে হয় ঠিক ওইভাবে কানেকশনটি হবে না। এর কানেকশনটি একদম ভিন্ন, কিন্তু একদম সহজ। যারা নতুন কাজ শিখছেন একদম একদম সহজ। এই কানেকশনটি সবাই করতে পারবে। ধরেন এটি ইন এবং এটি আউট, তাহলে এই পাশেরটা ইন, এই পাশেরটা আউট, এই পাশেরটা ইন, এই পাশেরটা আউট, এইভাবে, ঠিক আছে। তাহলে আমরা ইনের লাইনটি বের করে নিলাম। এটা ইন, এটা আমরা লাইন বের করে নিলাম। এবং এর আউট এবং এর ইন, এর আউট এবং এর ইন কানেকশন হবে। তারপর এটা এর আউট, এই পাশেরটার ইন কানেকশন হবে। এইভাবে একদম সহজ বন্ধুরা, একদম সহজ। কানেকশনটি একটু দেখে নিন, একদম সহজ। দেখেন এর আউট এবং এর ইন কানেকশন হবে। এর আউট, এর ইন, ইন আউট, ইন আউট কানেকশন হবে, ঠিক আছে। দেখেন এর আউট, এর ইন, এইভাবে কানেকশন হবে। দেখেন একদম সহজ। দেখেন তাহলে আমাদের লাইন বেরোচ্ছে। দেখেন আমাদের 2টি তার বেরিয়ে গেছে। ধরেন এটি রানিং স্টার্টিং কয়েল এবং 2টি তার বেরিয়ে গেছে স্টার্টিং থেকে, এবং রানিংয়ে বাইরে থাকে রানিং, সেই রানিং থেকে 2টি তার বেরোবে। এবং A to Z আমার ভিডিও ছাড়া আছে, সিলিং ফ্যানে কীভাবে কাজ করতে হয়, টেবিল ফ্যানে কীভাবে কাজ করতে হয়, এর কানেকশন ক্যাপাসিটার কীভাবে লাগাতে হয়, মোটর A to Z মোটরের প্রথম থেকে কয়েল খোলার থেকে নিয়ে একদম কয়েল ফিটিং পর্যন্ত একদম ভিডিও ছাড়া আছে। কীভাবে করতে হয়, কয়েল পিপার কাটতে হয় কীভাবে, A to Z। এবং এই ফ্যানের কীভাবে পিপার কাটতে হয়, টেবিল ফ্যানের বা মোটরের পিপার কাটা সিস্টেমগুলো দেখলে আপনারা কাটতে পারবেন। একদম সহজ, সব একই সিস্টেম, ঠিক আছে। এইভাবে কানেকশনটি হবে। এর ইনের লাইনটি আমরা বের করে নিলাম এবং আউট এবং এর ইন আউট কানেকশন হবে। এর ইন এবং এর আউট কানেকশন হলো, এবং এর আউট এবং এই পাশে কয়েলের ইন, এইভাবে কানেকশনটি হবে। একদম সহজ ভাই।
তা আশা করি সবাই বুঝতে পেরেছেন। তা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। নতুন ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ।